আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল উইথ আ নিউ ব্লগ। আশা করছি সবাই ভালো আছেন আর আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আজকে যা হচ্ছে গিয়ে জানুয়ারি 12 তারিখ বুধবার। তো সকাল থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম আর এখন হচ্ছে রান্নাঘরে চলে আসছি। আজকে আগে হচ্ছে সকালের খাবার রেডি করব, তারপরে হচ্ছে গিয়ে বাকি কাজ করব, কারণ আমাদের এখানে গ্যাস চলে যায় বা গ্যাস কমে যায়, তখন রান্না করা যায় না। তো ঝটপট আগে সকালের নাস্তাটা রেডি করে নিই, তারপরে দেখি কি করা যায়। তো এখন হচ্ছে রুটি বানাবো সবার জন্য। আর আমাদের বাসায় আসলে এক এক দিন সকালবেলা এক এক রকম নাস্তা খাওয়া হয়। দেখা যায় দুই একদিন হচ্ছে রুটি খাই আমরা, বা খুদের ভাত খাওয়া পড়ে, খিচুড়ি খাওয়া পড়ে, চা বিস্কুট খাওয়া পড়ে, এক এক দিন এক একটা আইটেম খাওয়া পড়ে। বাট ভাতটা তেমন কেউ খেতে চায় না, যার কারণে সকালবেলা ভাতটা খাওয়া পড়ে না। আর যেহেতু আব্বু ডায়াবেটিসের রুগী, তাই হচ্ছে আব্বু রুটি খায় সকাল আর বিকালবেলা। তো এই তো সবার কথা মাথায় রেখেই আমি এখন রুটিগুলো বানিয়ে নিতেছি। আর মিহাদের বাবা অলরেডি অফিসে চলে গেছে, শুধু আমরাই আছি বাসায়। তো এখন রুটি বানিয়ে আগে খেয়ে নিব, তারপর দেখি কি করা যায়। কারণ মিহাদ যেহেতু অসুস্থ, দেখা যাবে যে আমার ফাঁক ফোকরের মধ্যে খেয়ে নিতে হবে। আর আম্মু এখন ওকে রাখছে, তো আমি ঝটপট রুটিগুলো বেলে নিতেছি, দেন ভেজে নিব। তারপর হচ্ছে আলু ভাজি করে নিব। সকালবেলার নাস্তায় আজকে হচ্ছে রুটি আর আলু ভাজি। তো এই তো আলু ভাজি করা হয়ে গেছে। আমি এখন সবার নাস্তা দিয়ে আমার নাস্তাটা নিয়েও বসে পড়ছি খাওয়ার জন্য। খেয়ে নেই, তারপর হচ্ছে আগে রান্না করে নিব, তারপরে ঘর গোছাবো। কারণ গ্যাস চলে গেলে রান্না করা হবে না, তখন দেখা যায় সব কাজ এলোমেলো হয়ে যায়। তাই আগে রান্না করে নিব, তারপরে ঘরের কাজ করব। তাকে খেয়ে নিতেছি, কারণ না হলে দেখা যাবে যে আমার আর খাওয়ার সুযোগ হবে না। তো এর মধ্যে হচ্ছে গিয়ে চিন্তা করলাম যে আগে রান্নাটা বসিয়ে দিই। তো এই তো ডাল বসিয়ে দিছিলাম খাওয়ার আগেই। তো এখন হচ্ছে ডালটা হয়ে গেছে, আমি বাগার দিয়ে নিব। এখানে আমি হচ্ছে একটা ফ্রাই প্যানে শুকনো মরিচ, সামান্য পেঁয়াজ আর হচ্ছে রসুন কুচি দিয়ে হচ্ছে গিয়ে ভেজে নিব ভালো করে, লালচে করে। দেন হচ্ছে বাগার দিয়ে নিব ডালটা। আর আমাদের ঘরে ডাল হচ্ছে জাতীয় খাবার, একদিনও ডাল না হলে চলেই না, সবারই ডাল লাগে। এই তো বাগার দিয়ে দিচ্ছে, আর এখন ধনেপাতা দিয়ে দিব। শীতের দিনে ধনেপাতা দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে, সেটা ডাল হোক বা তরকারি হোক। আর দেখেন ডালের কালারটা কি সুন্দর আসছে। চুলাটা নিভিয়ে দিচ্ছি আমি, আর মাছগুলো ভেজে নিতেছি। আজকে হচ্ছে রুই মাছ আনছে। তো দুপুরের জন্য হচ্ছে কি ঝটপট শিম দিয়ে আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করবো, আর হচ্ছে ডাল। আর রাতে অন্য কিছু প্ল্যান আছে, যদি অন্য কিছু করি সেটা আমি জানাবো। আজকে হচ্ছে গিয়ে আমার একটা ফ্রেন্ড আসার কথা, আমার বেস্ট ফ্রেন্ড, কাম হচ্ছে গিয়ে আমার ভাই বেশি ফ্রেন্ডের থেকে। তো হচ্ছে মিহাদকে দেখতে আসবে। তো ভাবলাম যেহেতু অনেকদিন পর আসতেছে, দেখি অন্য কিছু করি। ভাবছিলাম যে তেহারি রান্না করব গরুর গোশত দিয়ে। তো দেখি যদি রান্না করি আপনাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে আগে আমি সিম দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে এখন রুই মাছটা রান্না করে নিতেছি। আর তরকারিটার মধ্যে ঝোল দিয়ে আমি হচ্ছে বিছানা গোছাতে চলে যাব। তো এই তো আমি বিছানা গোছাই নিচ্ছি তাড়াতাড়ি করে। আর মিহাদও কান্নাকাটি করতেছিল ঘুমানোর জন্য, যেহেতু বাচ্চাটার জ্বর ঠান্ডা, আজকে ঘুমাইতেছেও না। ওর ঘুমের টাইম অলরেডি হয়ে গেছে, বাট সে ঘুমাইতেছে না, ওর ভালো লাগতেছে না। ও আজকে একজনের পর একজন কোল বদলাচ্ছে, কতক্ষণ আমার কোলে থাকে, কতক্ষণ ওর নানুর কোলে থাকে, কতক্ষণ আমার বাবার কোলে থাকে, কতক্ষণ আমার ভাইয়ের কোলে থাকে, এরকম করেও থাকতেছে। বাট খুব কান্নাকাটি করতেছে। তো আম্মু বলতেছিল তুই তাড়াতাড়ি কাজ কর, ওর একটু থামা, ওর একটু কোলে নিয়ে আদর কর, মানে আমার কাছে আসতে চাচ্ছিল। বললাম যে হ্যাঁ নিতেছি। এটা কি রে? এটা মিহাদ, এটা মিহাদ শোনা, তাকাও তোমা, এই যে আমার মিহাদ, এই যে আমার মিহাদ। ওকে বাবা, বাবা
শিরি না আল্লাহু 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। বাবা চুল ছিঁড়ে যাবে মা। ও মিহা চুল আমার চুল ছিঁড়ে ফেলতেছে। না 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 চিরো চিরো চিরো, তুমি মামুনির চুল ছিঁড়ে ফেলো। উরি পুকি পুকি পাকাশি পুকুনি পুকুনি। মাকে পুরা পাগল বানাইয়া দিছি রে, দিছি দিছি রে, পাগল বানাইয়া দিছি রে, দিছি দিছি রে। আল্লাহ আল্লাহ আমার সোনা বাচ্চাটা আল্লাহ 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 আমার মিহাদ সোনা বাবা আল্লাহ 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 না মিহাদ বাবাই না। ও তো মিহাদকে একটু সময় দিলাম, দেন হচ্ছে তো আমার তরকারিটা হয়ে গেছে। আর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা এখন প্রায় 4:30 বাজে আমি চলে আসছি রান্নাঘরে। বলছিলাম যে আপনাদের কাছে একটুখানি রান্না করবো, তো এখন তার জন্য তেল বসিয়ে দিচ্ছি বড় একটা পাতিলে। আর হচ্ছে এখানে তেজপাতা, এলাচ আর দারচিনি ভেজে নিচ্ছি। আপনার সাথে পুরো রেসিপিটা শেয়ার করবো। আমি খুব সহজভাবে রান্না করার চেষ্টা করছি, দেখি যদি আপনাদের ভালো লাগে আপনারা ট্রাই করে দেখবেন। তো এখানে হচ্ছে বেশ কিছু প্রায় 2 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দেন এগুলো একটু ভালো করে বাদামি কালার ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি 3 টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিব। দেন হচ্ছে এটাকে ভালোভাবে ভেজে নেব পেঁয়াজের সাথে, কারণ যদি আমরা সাথে সাথে মশলাটা দিয়ে একটা আদা রসুন একটা কাঁচা গন্ধ আছে, সেটা ভালো লাগে না। তো একটু ভেজে নিলে আর গন্ধটা লাগে না। তো এগুলো হচ্ছে ভাজা হয়ে গেলে আমি সব ধরনের মশলা দিয়ে দেবো। তো এখন হচ্ছে আমি এখানে টমেটো কেচাপ দিয়ে দিয়েছি, তার সাথে হচ্ছে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম, মাংসে যত মশলা লাগে। তো তারপরে একটু মশলাগুলো কষিয়ে নিব। দেন হচ্ছে গরুর গোশতগুলো দিয়ে দিব। তো আর দেখেন দোকানদার হচ্ছে মাংসের মধ্যে কত বড় একটা হাড় দিয়ে দিছে। হাড়টাই তো মনে হয় আধা কেজি ওজন, দাঁড়াইতেই পারতেছিলাম না, মানে এত ওজন। আমার বলতেছিলাম যে দোকানদার যে মাংস দিছে অর্ধেক তো হাড়ি। পরে আম্মু বলতেছিল যে তাদের তো ব্যবসা করতে হবে, তাই একটা হাড় দিছে ফ্রি। আমি বলছি হ্যাঁ, হাড়টা আমি খাবো। আর এই তো এর মধ্যে আমার স্টুডেন্ট চলে আসছে পড়তে সরি, আজকে আমি পড়াতে যেতে পারিনি যেহেতু মিহাদ অসুস্থ, তাই ওই আসছে। তো ওকেও রান্নার মাঝখানে এসে পড়াইতেছিলাম। ও আবার মাশাআল্লাহ লক্ষ্মী আছে, পড়া দিলে নিজে নিজেই পড়ে ফেলে। তো এই তো মাংসটা কষাই নিতেছি। আর এখন হচ্ছে গিয়ে চাপটি বানাবো, যেহেতু ঘরে সবারই ম্যাক্সিমামই ঠান্ডা জ্বর। আর আম্মু আজকে সারাদিন কিছু খায়নি, আমার আম্মু অনেক জ্বর অসুস্থ। তো আম্মু বলতেছিল যে চাপটি বানাই, দেন হচ্ছে সবাই মিলে বিকালবেলা খাই, নাস্তা খাওয়া হয়ে যাবে, ভালো লাগবে। তো এ তো ব্লেন্ডারে হচ্ছে গিয়ে চাল, কাঁচামরিচ আর ডালটা ব্লেন্ড করে নিচ্ছি। আর এখন পেঁয়াজ আর ধনেপাতা দিয়ে মিক্সচার করে নিব।
দেন হচ্ছে গিয়ে চাপটি বানিয়ে নিব। আর এভাবে চাপটি বানালে খুব ভালোই লাগে, এটার সাথে মরিচ বাটা হলে তো কথাই নেই, জিভে জল চলে আসে। বাট আজকে বানানোর সময় নাই, কারণ একদিকে হচ্ছে আমি রান্না করতেছি আর আম্মু অসুস্থ, সে বানাতে পারবে না। তো ভাবলাম যে আমরা খালি খেয়ে নিব, ব্যাপার না। তো চাপড়িটা বানিয়ে নিব এখন। আর পাশের চুলায় হচ্ছে মাংসটা কষে গেছে। আমি এখানে চাল, ডাল, এখানে 2 রকমের ডাল দিছি, মসুরের ডাল আর হচ্ছে মুগের ডাল। তো এখন ভালো করে চালটাকে মাংসের সাথে কষিয়ে নিব। আর পাশে মিহা যেহেতু আছে ভয়েস ওভার দেওয়ার সময়, সো ওর আওয়াজ পেতে পারেন, যেহেতু অসুস্থ, একটু পরপর ঘুম থেকে উঠে যাচ্ছে। আর এই তো চালটাকে ভালো করে কষিয়ে দেন হচ্ছে পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিব। আর আমার চাল ডাল মিলে এখানে প্রায় 1.5 কেজির মতো হবে, তাই আমি 3 কেজি পরিমাণ পানি দিয়ে দিলাম। এটা আন্দাজ করে আপনাদের দিতে হবে। আর সাথে হচ্ছে আস্ত কাঁচামরিচ দিয়ে দিছি। আর দেখেন, এই তো ফাইনাল লুক আমার তেহারির। কালারটা অনেক সুন্দর আসছে, মাশাআল্লাহ। সবাই অনেক খেয়ে প্রশংসা করছে, বলছে যে ভালো হয়েছে খেতে। আর এই তো পাশে চাপটিও বানিয়ে নিতেছি। আর আমার যে ফ্রেন্ডের কথা বলছিলাম, ও অলরেডি চলে আসছে, মিহাদের সাথে দুষ্টুমি করতেছে। তো আমি ভাবলাম যে ওরও চাপড়িটা বানিয়ে দিই, ও খাবে। আর ওর জন্য যেহেতু মেনলি তেহারিটা রান্না করছি, তো ও বললো যে ও বাসা থেকে মাত্র খেয়ে আসছে, ও এখন খাবে না। তো ভাবলাম যে ওরা বাটিতে করে দিয়ে দিব। তো এই যে ওর জন্য বাটিতে বেড়ে দিছি, বাসায় গিয়ে সবাই মিলে খাবে। আঙ্কেল আছে, আন্টি আছে, ওর ছোটো বোন আছে, সবাই মিলে খাবে, তো দিয়ে দিলাম। আর এই তো চলেন দেখি ওরা কি করে। ছবি তুলি একটা, টাকা এই যে দাঁড়াও, মা ভাগিনার একটা ছবি তুলি। এই তাকাও মিহাত, তাকাও। ও এখন তোর দিকে তাকায় থাকবো, থাক। তাকাবো না? ওরে বাবারে, মামার পছন্দ হয়ে গেছে। আসি। এই যে এই যে মিহাত, না রে, তার ভালো লাগতেছে না। তো আমার ফ্রেন্ডটা চলে গেছে, আর এখন রাত হয়ে গেছে, প্রায় 10টা বাজে। আমার শ্বশুর আসছে, তো এখন হচ্ছে তাকে খেতে দিব। যদিও বাবাকে আমি বলিনি খাওয়ার কথা, তাহলে সে আসবে না। বাবাকে মিহাদের অসুস্থতার কথা বলছিলাম, তো মিহাদকে দেখতে আসছে, তাই ভাবলাম যে বাবাকেও খাইয়ে দিই। তো বাবার জন্যই খাবার বাড়তেছি, আর বাবার খাওয়া শেষ হলে আমরাও খেয়ে নেব। দেন হচ্ছে মিহাদকে ঘুম পাড়ানোর ট্রাই করব। আর যেহেতু ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা আজকে আর বেশি একটা বড় করব না, এখানেই শেষ করে দিব। তবে যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগে থাকে, কোনো একটা অংশ যদি ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর পাশে থাকা বেল আইকন বাটনটিকে ক্লিক করে দিবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখতেছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। গুড নাইট, আসসালামু আলাইকুম।